সাউথ কলকাতার প্রথম ভাপা চিকেন আর সাথে যদি থাকে কলকাতার প্রথম বাঁশপোড়া মাটন দিয়ে পরোটার কম্বো, তাহলে কেমন হয় বলো তো? ঠিক সেই কারণেই আজ তোমাদেরকে নিয়ে যাব রোল মামা নামের এই ফুড জয়েন্টটাতে, যেটা আছে বালিগঞ্জ স্টেশনের টিকিট কাউন্টারের একদম সামনে। দেখতে এটা ছোট্ট ফুড জয়েন্ট হলেও এখানে কিন্তু পাওয়া যায় দারুণ কিছু ফুড আইটেমস। যেমন এখানে তোমরা পেয়ে যাবে সাউথ কলকাতার প্রথম ভাপা চিকেন, যেটা এতটাই সফট হয় যে মুখে দিতেই জাস্ট মেল্ট হয়ে যায়। তাছাড়াও থাকছে চিকেন কাটলেট, গন্ধরাজ চিকেন রোল, মাটন লাহোরি বার্গার, আরও অনেক কিছু। বাট আমাদের সব থেকে বেস্ট লেগেছে এখানকার বাঁশপোড়া মাটনের সাথে পরোটার কম্বোটা, যেটা কিন্তু খেতে সত্যি বলছি দারুণ ছিল। সো তোমরাও যদি খেতে চাও সাউথ কলকাতার প্রথম ভাপা চিকেন আর কলকাতার প্রথম বাঁশপোড়া মাটন, তাহলে অবশ্যই ভিজিট করো রোল